আজ আপনাদের জন্য সাইলেন্ট টাইপ যাদের খুব শব্দ কম জেনারেটর লাগে আমাদের কাছে হুন্ডা কিছু আপনার জেনারেটর একদম সাউন্ড প্রুফ জেনারেটর আছে, যেটা আপনি আমাদের কাছে 1 কিলোওয়াট একটা হুন্দাই আছে যেটা কোরিয়ান, একটা আছে 1.5 কিলোওয়াট হুন্দাই সুপার সাইলেন্ট, এটা হলে আপনার 1.5 কিলোওয়াট হুন্ডা কোম্পানি। আরেকটি জেনারেটর আছে আমাদের শব্দ একদমই কম, সেটা 2 কিলোওয়াট ইনভার্টার টাইপ, যেটা একদম সুপার সাইলেন্ট, একদম খুবই শব্দ কম। আরেকটি জেনারেটর আছে আমাদের কাছে যেটা শব্দ কম ইনভার্টার টাইপ এবং অটো স্টার্ট অটো বন্ধ এবং সাইলেন্ট টাইপ। এই জেনারেটর আছে আমাদের 3.5 কিলো, 3.5 কিলো আছে। আরেকটি জেনারেটর আমাদের কাছে জেনারেটর আছে, এটা হলে আপনার এটাও ইনভার্টার টাইপ এবং সুপার সাইলেন্ট, এটা আছে আপনার 4.5 কিলো। তারপরে আমাদের আরেকটি জেনারেটর আছে যেটা আপনার একদম বিগ সাইজ জেনারেটর ইনভার্টার, এটা হইলে আমাদের 5.5 কিলো, এটাও ইনভার্টার এবং খুবই শব্দ কম, একদম অনেক সুপার সাইলেন্ট, যেটা নাকি একদম জেনারেটর যত সবচেয়ে কম। এবং এটা হলে ট্রলি টাইপ, যেটা আপনি অনেকজনে ক্যারি করতে পারবেন যারা শুটিং এর কাজ করেন, যারা নাকি অনেক আপনার পোর্টেবল কাজের জন্য তাদের প্রয়োজন। এবং চাইলে এটা আপনি ইচ্ছা করলে রিমোটে স্টার্ট করতে পারবেন। এখানে স্টার্টিং সিস্টেম আরেকটা আছে, যেটা চাইলে আপনি আমার সুইচ দিয়ে স্টার্ট করতে পারবেন। আরেকটা আছে আপনি চাইলে আপনি এটা টান দিয়ে স্টার্ট করতে পারবেন, টানেরও সিস্টেম আছে। এই ব্যাক সাইডে আমাদের টানের সিস্টেম আছে, যে টান দিয়ে স্টার্ট করতে পারবেন, টান দা বন্ধ করতে পারবেন। আরেকটা সুবিধা আছে যেটা নাকি বাসার জন্য বা কোনো হসপিটালের জন্য ব্যবহার করবেন, যে অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে, এই সিস্টেমও আছে। কিন্তু এটা চাইলে আপনি অকটেনও ব্যবহার করতে পারবেন, পেট্রোল ব্যবহার করতে পারবেন। যাদের অকটেন পেট্রোলের জন্য সমস্যা হয় তাদের জন্য আরেকটা সুবিধা আছে, চাইলে আমাদের গ্যাসেও ব্যবহার করতে পারবেন। এই জেনারেটরগুলি আপনি গ্যাসে ব্যবহার করতে পারবেন এবং শব্দ অনেকই কম, একটা বোতলের গ্যাস আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটা ইন্ডাস্ট্রিয়ালও ছোটখাটো যাদের ইন্ডাস্ট্রিয়াল আছে, ছোটখাটো যত ছোট্টখাটো একটা এই আপনার যাদের ওই যে 5,000 ওয়াটের মধ্যে যে ছোটখাটো ফ্যাক্টরি আছে তারা ব্যবহার করতে পারবেন। এবং 220 যারা কি বাসার ভিতরে ফ্রিজ এবং এসি এবং পানির মোটর এবং লাইট ফ্যান ব্যবহার করবেন তাদের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু এই জেনারেটরগুলি আপনি ক্যারি করার জন্য অনেকই সুবিধা এবং খুবই শব্দ কম। এবং এখানে জেনারেটরগুলির সুবিধা আছে যে আমাদের এখানে অকটেন বললে যে কোনো ফায়ারে বা আগুনের কোনো সমস্যা নাই। এবং এই জেনারেটরগুলি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম, যে যেখানে আপনি মালটা নেবেন আপনি আমাদের সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি পাবেন, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। কিন্তু এই জেনারেটরগুলি নিতে হলে এক বাতিঘর জেনারেটরে যোগাযোগ করবেন, 203 নবাবপুর রোড। জেনারেটরগুলি আমাদের 1 কিলো থেকে নিয়ে সর্বোচ্চ 7 কিলো পর্যন্ত, 7.5 কিলো পর্যন্ত হয়, কিন্তু 1 কিলো হলে সর্বোচ্চ নিচে, হাই হলে 7.5 কিলো। এই ইনভার্টার টাইপ এবং শব্দ খুবই কম। এই জেনারেটর আপনি একমাত্র বাতিঘর জেনারেটরে যোগাযোগ করতে পারবেন।